চল কাদার উঠছে। আমি এই জায়গায় মাছ ধরি, তুমি ওই জায়গায় ধরো। ঠিক আছে, আমি এই জায়গায় ধরিয়ে দিবে। অনেকটাই জল আছে। বসতে আড্ডা মাখাইনি। জামাটা ঠিক কর। সসের বোতলটা একটু খুলে দাও তো। এই যে এটা লালটা একটু দাও। ঠিক আছে, ঠিক আছে। দেখো আমার বড়শিটা খুলিস। এগুলো খুলে দে তো ক্রিম প্লেটটা। এই সসটা দেখি, গ্রিন সসটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা একটু দাও। আর লাগবে না, আর লাগবে না, লাগবে না। দিবি তো দিয়ে অল্প পাতলা অবস্থা। থাক থাক থাক, একটু আটা দিতে। অল্প করে দাও, বেশি হাত দিয়ে তুলে দাও। ঠিক আছে।
বিস্কুটটা খুলে যেত না দি শব্দ আটকাগুলো আর তুই ওই একটু দিতে হয় না তো এগুলো ভরে দে ব্যাগ পাতা বাকি কাদা মাছ গোল্ডেন ফিশ কত বড় জল তো আগে ছাড়া
দেশি মাগুর। কি মাছ? সাইফন ফিশ। আমার মতো কত বড় সাইফন ফিশ। হ্যাঁ
এগুলো সরাও। তুলে না যায়, এক এক করে তুলো। তোলো তোলো তোলো। আচ্ছা এগুলো ভরো।